দিস ইজ এমএল গাইস, চলে আসলাম গাইস আবার একটা করা একটা ভিডিও গাইস। চকম টকম টকম গাইস, ভিডিওটা ছিল আমার সিলেটের যে ঘুরতে গেছিলাম তখন ভিডিওটা করেছিলাম গাইস। আমরা এখন যেতেছি গাইস সিলেট শহরকে অতিক্রম করে যেতেছি আমরা জাফলং। তো জাফলং যেমন এখন জাফলং যাওয়ার সময় যে যে আমরা দেখছি যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলো সিলেট গাইস না হয়েছে। তো গাইস ভিডিওর সাথে থাকুন গাইস, থাকতে দেখবেন গাইস, ইনশাআল্লাহ গাইস দেখতে পারবেন গাইস। এই দেখেন সিলেট শহরে খুব সুন্দর একটা মসজিদ ছিল। মসজিদটা আমি ক্যামেরার মাঝখানে অনেক কষ্ট হবে গাছ অনেক কষ্ট করে গাইস জানলা ফাঁক দিয়ে আলোইছি গাইস। তো এখন আমরা সিলেট শহর থেকে ত্যাগ করছি, আমরা আস্তে আস্তে জাফলং এর যে হাই রোড ওই দিকে ঢুকছে বাস। তো গাইস সাথে থাকুন গাইস, দেখতে পারবেন এই যে আমাদের বাস আছে, এই যে দেখতে চারপাশে যে ভিউ গুলা গাইস, এই দেখেন এই যে সিলেট শহরকে আমরা খুব শীঘ্রই ত্যাগ করছি। তো গাইস সাথে থাকুন গাইস, তাকে সাথে দেখতে পারবেন গাইস, ঠিক আছে। এই যে দোকানপাট গুলো সব বন্ধ ছিল, সকাল 6টা বাজে গাইস। গাড়ি তো চলতেছে গাইস, গাড়ি তো চলার কোনো শেষ নাই। কোন সময় গাইস, কতক্ষণ ধরে গাইস মনে উঠে হাবড় হইতেছে গাইস, কোন টাইমে যাবো সিলেট গাইস। এমন মানে কত আর অনেক রাস্তা বাকি হয়েছে, মাত্র সিলেট শহর থেকে আরেক জায়গায় যাচ্ছে গাইস। রাস্তার ভিউটা নাকি বাপরে এত সুন্দর, মারাত্মক, খুব সুন্দর, খুবই নাইস, বিউটিফুল গাইস, যা বলার বাইরে। দেখেন আমি চেষ্টা করতেছি আপনাকে দেখার জন্য, যে যতটুকু পারছি জানলা থেকে নেওয়ার চেষ্টা করছি গাইস, অনেক চেষ্টা করছি, যতটুকু পারছি গাইস। দেখেন কি সুন্দর ভিউ, রাস্তা নাকি গাইস খুবই মারাত্মক সুন্দর রাস্তা গাইস, দেখতে থাকেন গাইস যতক্ষণ। এই যে গাইস আবার গরুর মানুষ কি সুন্দর করে গাইস গরু নিতেছে, ওই যে গরুগুলা দেখলাম, দেখতে থাকেন কি হইতে থাকে সামনে। Guys, আবার চলে আসলাম সুন্দর একটা ভিউ নিয়ে। এখানে নদীটা চলে গেছে, সারি নদী বলে তো চলে আসলাম, আমার সাথে বড় হয়ে আছে সামনে এসি নদী। আমার অনেক ভালো ভালো নদী সুবিধা, আমি জানতাম না ভাই বেল করেছি। সো গাইস এখানে এক সুন্দর সাইড থেকে একটা কাজ হয়ে গেছে, আইটা খুব সুন্দর। মাছটা দেখা যায় দেখতে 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 যাই হোক এই এটা তো ওয়াসার একটা খাবার বিশাল মারাত্মক। বললাম আরেকটা আরেকটা ব্রিজে ওই যে পানি, ওই ওই যে আমরা দেখালাম না প্রথম যে খালটা, যে নদীটার লগে ব্রিজটা আরেকটা জায়গায় আছে, এই জায়গায় একটু পানি আছে। তো সেই জায়গায় আবার একটু বের নিলাম। এই যে দেখেন পাহাড়ি এলাকায় যে আস্তে আস্তে রাস্তা হয়ে গেছে নিচু, রাস্তাগুলো কিন্তু অনেক এই যে পাহাড়ি রাস্তা, এই যে দিকে আমরা আস্তে আস্তে পাহাড়ি সাইডে ঢুকতেছি। এই দেখেন বাড়িঘর, এদিকে বিল্ডিং করে, মনে হয় স্কুলটা মনে হয়তো, আমি জানি না, দেখছিলাম স্কুলটা লেখা নাম ছিল কিন্তু বন্ধ ছিল। তো যাই হোক আমরা এখন দেখতেছি ওই সিলেট আমার তো খুশিটি ঠেলা, আমার আমি কতক্ষণ দিকে ভাই কতক্ষণ লাগবে কয়েকবার মেলা দূর বাইতে গেছে, চিন্তা করো না, তুমি ভিডিও করতে থাকো, আর প্রশ্ন করবো না। তো আমাদের সেই দমক, তাই আমি আর একটা প্রশ্ন জিগাই না, আমি আমার মতন আবার পিছিয়ে ভিডিও করতেছি। তো এই দেখেন কি সুন্দর মানুষজন, আর মানুষজনের মতন থাকতেছে, আমাকে বাস ওই স্পিডে টানতেছে অনেক, ক্যাব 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 আমার পুরো জায়গা কি করবো। তারপর আমি ভিডিও করা ছাড়ি না, মোবাইলটা শক্ত এরা ধরছি যে না ভিডিও করতে লাগবে, ভিডিও থাকবে না করা। তো যাই হোক যেমনি হোক আমি ভিডিও করবোই। তো আইতে পায়া পড়তেছি গাইস, আমি তো দেখতে দেখতে আয়া পড়লাম গাইস, মানে কি করবো, আমার এই জায়গাটা আইসা এত ভালো লাগছে, পাহাড় চোখের সামনে, এত বড় পাহাড়, বাবুরে দু দু পাহাড়, পাহাড়ি রাস্তায় পড়লাম। এই যে পাহাড়ের রাস্তায় গাড়িগুলো আস্তে আস্তে দূর থেকে চেষ্টা করতেছি, ওই দেখেন পাহাড়,
ওই পাহাড়টারে মূলত ইন্ডিয়া ওই সাইড ইন্ডিয়া। তো আমি তো শুয়ে আসছিলাম, আমি ফটো উঠছি, উঠতে দিয়ে পাহাড় মাথা নষ্ট আমার দেখা। আমি লগে লগে ফোনটা পাই করে লগে লগে কোনো কথা নাই, পাহাড়টা দেখার লাগে ক্যামেরা জুম করি, আবারই করি, আবার বাইরে গেলে যেমনি পারি আমি পারছি। দেখছেন কি সুন্দর এলাকা, এই যে গাছপালা, এদিকে মানুষজন খুব কম থাকে, একবারই কম। ওই দেখেন কি বড় বড় পাহাড়, এই পাহাড় দেখে আমার মন তো কি কমু, মন তো পুরাই উড়ুস দুরুস করার মতন না। আমার মনটা চাইছিল যে ফালটা দেখে ভাটা ধরি, কিন্তু আর কি করার, ভাত তো করতে পারবো না। গাড়ি ঘোড়া নাকি স্পিড। ওই দেখেন অ্যাপল একটা ব্রিজ, এই ব্রিজটা পার করে আমি কষ্ট করে ভিডিও চেষ্টা করতেছি আপনাকে দেখার লাগা, যে ওই দেখেন সামনে গেলে সামনে দেখতেছি আর পাহাড় দেখতেছি। আমি তো জিজ্ঞেসি ভাই এটা কি, কয়টা ইন্ডিয়ার পাহাড়, আমি কি বাইরে যাবো, কয় না আমি জানি সিদ্ধ, মানে নেভি ফেসে না বাইরে আছে ফায়ার করবো। পরে আমি আর কি করবো, দুঃখের সাথে বিদায় নিলাম, ঠিক আছে থাক, যেহেতু উনি গেলে ফায়ার করবো সমস্যা নাই। তা আমি আর কি করলাম না, পরে ওই জায়গায় ভিডিও করার চেষ্টা করতেছি, আমি ভিডিও করতেছি যে দেখি কি করা যায়, ভিডিও করবো তো করবোই, কোনো বিষয় না। তো আপনারা দেখেন আমার ভিডিও সাথে সাথে থাকেন, মজা পাইবেন আশা করি। এই আশা করি ওই দেখেন সামনে সামনে যত যাইবেন তত দেখতে ভালো লাগবে। ওই দেখেন মানে একটা পাহাড় দেখা গেছে, আর ভেড়া কইলো যে সামনে গেলে আরো 2-3টা পাহাড় দেখা যাবে একসাথে। তো আমি আমি ভিডিও ভিডিও করে রাখতেছি আর দেখতেছি, নিজে উপভোগ করতেছি, সাথে আপনাকে উপভোগ করার সুযোগ পাইতেছি। তো দেখেন মানে জাফলং এ গেলে কি সুন্দর, কত সুন্দর, আমি জানি না গেলে দেখতে আমার মধ্যে আসলে কতটা সুন্দর। ওই যে বাড়িঘর, যে একটা বাড়িঘর, বাড়িঘর না ভাই, ওটা মুসা মুসা কথা কইছি, এটা বাড়িঘর না। এটা হইলো যে ওই যে ফ্যাক্টরি আছে না, ইটের বিল বালু ওগুলা মনে হয় করে, ওগুলা থেকে নিয়ে আঙ্গো ওইদিকে মুন্সিগঞ্জ ঢাকা দিকে লইয়া পড়ে। এনতে আনে বুঝলাম তাইলে এই দিক থেকে ইটের বালু যায়, এতদিন পর মাথা খেলছে। তো আমরা যাই হোক, ইটের বালু কথা বাদ দিয়ে আমরা আমগো মোটা পিছু থাকি। তো আমরা দেখতেছি গাইজ পাহাড় দেখতে, আমরা পাহাড় দেখবো আমগো মন তো পুরাই হাবুডু ভাইতেছে, কতক্ষণে যাবো। এটা কইতেছে 25 জাফলং, বেশ আর বেশিক্ষণ নাই। পরে আমার হেরানো খেয়াল করছে, আমার হেরানো একদিক থেকে আমি একদিকে আইসা এসে ভিডিও নিছি, এই পাশ থেকে পাশে, তারা আমার খুব উৎসাহিত করছে ভিডিও করার লাগা। আমার খুব ভালো লাগছে, তাকে প্রতি খুব ভালোবাসা জানাইলাম। তো গাইস ওই দেখেন, ওটা কিন্তু গাইস আপনি মনে করেন ওটা কিন্তু পাহাড়, বুঝছেন, ওটা কিন্তু একদম অরিজিনাল পাহাড়, চোখের সামনে দেখছি, আমার চোখ দিয়ে দেখছি এই পাহাড়, এই সেই পাহাড়। এই পাহাড়ের নাম কি জানি কইলো, পাহাড় বুঝ না কি বুঝ জানি, ভুলে গেছি আর। এত কিছু মন থাকে কোন দিয়ে একদিন গেছি মাত্র। তো যাই হোক, সামনে গেলে আরো আরো করা করা জিনিস দেখতে পারবেন, পাহাড় আর পাহাড়। থাকেন ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন। তো যাই হোক, সাথে থাকেন, দেখতে পারবেন করা করা জিনিস। সামনে আইতেছি ভালো ভালো পাহাড় দেওয়ার লাগে, ওই যে পাহাড় দেখতেছি আমার মনটাকে, সামনে আরো সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারবো। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগতেছে যে আমি আমার এতদিন সিলেশ্বর আইসে আমি জাফলং যাওয়ার লাগে পাগল লেগেছিলাম, যে ভাই কবে জাফলং যাবো, কবে যাম। আমি এটি করতে করতে আমার মাথা নষ্ট পুরা। পরে আর আমার কইছে যে সমস্যা নাই, চিন্তা করেন আমরা জাফলং যাবো, তুমি তো এত প্যারা নিও না, তোমার জাফলং যাবো। তো যাই হোক গাইস, অনেক সাধনার পর অনেক কষ্ট করে আমি জাফলং আইয়া অবশেষে আইলাম। আইয়া তো যা দেখছি, আমার মাথা তো পুরাই নষ্ট। টেয়া লাগবো তো আমার 800। আবার ওই দেখেন গাইস আয়া পড়লাম, ওই যে ভাই কত দিকে দেখছেন, এই যে একটা পাহাড়, ওই যে একটা 3টা পাহাড় আয়া পড়ছে, রাস্তা নেই, ওরে আল্লাহ বাবুরে, মারাত্মক রাস্তা। এই দেখছেন কি সুন্দর ভিউ, এটা কিন্তু একদম আমার নিজের চোখে দেওয়া ভিউ, কোনো এডিটিং ফিটিং করে না। দেখছেন মানুষের গাড়ি নামাইয়া যায় আমরা গিয়া পাহাড় রোডে, ডাঙ্গল গাছ বাসালে এত খারাপ বেদব ফাজিল বেটা গাড়ি থামাই না, আমগো ডাইরেক্ট কয় ভাই গ্রিন রিসোর্টে সারা গাড়ি থামাতে পারবো না। পরে নাকি পরে আমরা গ্রিন রিসোর্টে জাফলং গ্রিন রিসোর্টে যেতেছি, যেখানে গিয়ে মানুষ গোসল মোসল করে, আমরা গিয়ে ঘুরবো গানবো। তো গাই সামনে যে সুন্দর জায়গা আইতেছে, আমার তো খুশিতে ঠেলায় আমার মাথা নষ্ট। ওই দেখেন ওই যে পাহাড়, ওই যে পাহাড় আর পাহাড়, ওই যে একটা পাহাড়, এই যে একটা আমার ভিডিওতে দেখা যাচ্ছে 2টা, কিন্তু আসলে না, আমি বাস্তবে দেখেছি 3টা পাহাড়, একদম আমার বাস্তবে জায়গায় দেখছি 3টা পাহাড়। 3টা পাহাড় মানে ওই যে আমি জুম করতেছি, এই যে একটা পাহাড়, ওই যে একটা পাহাড়। তো আপনারা যদি যদি ঘুরতে মন চায় আমার মতে, যে আপনারা সিলেট ঘুরে আসেন। আমার তো সিলেট গিয়া খুব ভালো লাগছে, মেলা ভালো লাগছে, কি কমু ভাই, চারিপাশে গাছপালা পরিবেশ, ওই যে কি সুন্দর ফুল ফুল দেখা গেছে পাহাড়ে। এখানে মানুষ থাকে কিন্তু অল্প, অত থাকে না, এটা কিন্তু চা বাগান, বুঝছেন, এই যেগুলোর ভিতরে চা বাগান আছে। আমি চা বাগান নামতে পারি না, কষ্টের কথা কি কমু, গাড়িওয়ালা থামাই না, চা বাগান আমার অনেক শখ ছিল। ওই যে চা বাগান পাহাড়ের মধ্যে কিন্তু চা বাগানই লাগায়, ওই যে চা বাগান। ওই যে পাহাড়, আমার খুশি পাহাড়, আমার তো পাহাড় ছাড়া কিছু মন ভালো লাগে না দেখতে। পাহাড় পাহাড় রাস্তাগুলো ঢুকছি, কি কমু, আস্তে আস্তে উপর দেখে উঠতে আসি, গাড়ির স্পিড তো এমন মেলা বাড়াইছে, মনে হচ্ছে ফোন করে দেবো, বুঝছেন, এই দেখেন গাড়ির স্পিড নেই, মারাত্মক স্পিড। তো আমি দেখতে দেখতে অনেকখানি পড়লাম, পাহাড় আর পাহাড়, এই তো দুটো পাহাড়। এই পাহাড় দেখলে তো এমনি মন ভরে লাগা, এই যে বললাম যে দেখতে বাচ্চা বাচ্চা দেখা যায়, তো খুশি ভাই, কি ভাই আমার মাথা তো পুরো নষ্ট। আমার হইতেছে আর কিছুক্ষণ ওয়েট করো, তোমার দোষদের ফল সামনে আগে পুরো প্রস্তুতি, আমি কি মাথা নষ্ট কোন কি, হ ভাই চিন্তা করো না ভাই, এই সামনেই আপত্তি তোমার জাফলং, আমি কি মাথা তো নষ্ট আমার কোন কি। তোকে ব্যাপার দেন, আমি কি আপনি তুলে দেন, আমি ভিডিও করার পর আপনার আমি কথা বলতেছি। তো এই দেখেন বললাম পাহাড়, ওই যে পাহাড় 1 2 3টা পাহাড় দিতেছে, আমি তো দেখাই আমার তো মাথা পুরাই আবার নষ্ট নষ্ট নষ্ট, মানে আমি খুশিতে ঠেলাই পারতেছি না, গাড়িতে ফালতে করে দিতে, কিন্তু গাড়িতে বললে মাথা ভেঙে যাবো, গাড়িতে ফালবো দেই নাই গাই ভাই, দেখেন যাই হোক, ওটা কোনো বিষয় না। তো ওই যে বাড়িঘর দিতে বাড়িঘর দিকে আমাদের অ্যাপ আছে, ভিডিওতে রাখছিলাম, জুমে গেছে, ওই যে দেখা যায় একটা বাড়ি, ওই দেখেন কি সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। ওই জায়গায় ওই বেড়া পুরাই মানে তার জীবন ধন্য, কারণ এই পাহাড়ের সামনে যার বাড়ি আছে, যে ঘুমের উঠতে পাহাড় দেয়, বেড়ার মতো লাকি আর কেউ না। তো দেখতে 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 আমরা পাহাড়ের অনেক উঁচু পড়ছি, পিছু দিয়ে ঘুরতে পারলে ভিডিও দেখতে পারতাম যে আমরা কত উপরে আইছি। তো আমরা আস্তে আস্তে চাইতেছি আমাদের সামনে এই যে একটা ফ্যাক্টরি, এখানে ফ্যাক্টরি অনেক, এখানে মিল ফ্যাক্টরি অনেক বাড়িঘর থেকে। ওই যে দেখেন এইদিকে এই যে কি কয় এগুলা জঙ্গল মঙ্গল, যেটা বাড়ি, ওই যে ওইদিকে কিছু লাগায় না, ওইদিকে এমনি খেত করে রয়েছে, কেউ খেত কিছু লাগায় না, পানি মনে নাই। কিন্তু ওই যে পাহাড় দেখা যায়, আরেকটা বললাম ব্রিজ, পাহাড় উপরে ব্রিজ আছে, কারণ ওই যে পাহাড়ের পানিগুলো নামার লাগা যে ব্রিজ দিছে, কি কইরা খালের মতন করে দিছে, এটা কি কয় খাল কয় না কি কইবো জানি না, নতুন মানুষ আমি এই জায়গায়।
তো আস্তে আস্তে আমরা উপর দিকে যাইতেছি উপর থেকে নিচের দিকে টানতেছি সামনে জাফলং। ওই যে আমরা এখন পাহাড়ের উপরে আসছিলাম, উপর থেকে নামতেছি পাহাড়ের রাস্তা দিয়া। কি ভালো লাগতেছে, কি যে সুন্দর জায়গা। আমার দুঃখের কথা কি কমু, কথা হলো যে নামতে পারি না, আমার এটা দুঃখের কথা। আস্তে আস্তে আয়া করতেছি গ্রিন ওয়াটার রিসোর্ট জাফলং। খুব সুন্দর একটা জায়গা, সবাই বলতেছে, আমিও লাগা হওয়া করতেছি, যাই ঠিক আছে গেলে দেখা দেবো কই সুন্দর জায়গা। তো গাইস, আমি তো আজকে এই ভিডিও তো আমি তো ভিডিও দেখাবো না, কারণ আমার তো ভিডিও আরেকটা এত বড় ডিলিট দেখতেছে না, এমনি এটা লং ভিডিও হয়ে গেছে কেন। তো ওই ভিডিও দেখার লাগা নেক্সট আরেকটা ভিডিও তো অপেক্ষা করতে লাগবে আপনাকে। ওই যে দেখেন পাহাড় নিচে নামছি, কি সুন্দর পরিবেশ। কিন্তু বুঝলাম না কিছু, সকালে দুপুরে লাগা কুয়াশা, কিনলে এখন কুয়াশা লাগে, পাহাড় দেখা যায় না। দেখেন ক্যামেরাতে কি কুয়াশার কারণে স্পষ্ট দেখা যায় না, চোখে তো ঠিক সেম ক্লিয়ার, আর একটু মানে এমন কুয়াশা দেখা যায় মনে হচ্ছে শীতকাল। গরমকালে যদি পরে এখন দিকে মুন্ডা লাগে, দুঃখের কথা, কিন্তু আপনাকে। তো যাই হোক, যা লাগা লাগুক, সবই প্রকৃতির উপর নির্ভর করে। আমার যতটুকু পারছি ভিডিও করছে, তো আমরা সব বললাম ওই যে মানুষজন এখানে খেলা দিচ্ছে, টলি দিয়ে কি করতেছে, মাল পানি নিয়ে যাচ্ছে, যাই হোক ঠিক আছে নিক। তো আমরা পড়লাম প্রায় জাফলং ওয়াটার রিসোর্টের কাছাকাছি, সরি গ্রিন রিসোর্ট। এই যে এটা একটা কি জানি, একটা বাড়ি বাড়ি না কি হয়, একটা বাড়িতে মতন লাগলোই, বা কোনো একটি পাম সাম বুঝে পড়লাম। দেখেন কি সুন্দর এরিয়া, ওই যে দেখেন পাহাড় 1 2 3, আমিও 3টা পাহাড় দেখছি বুঝছেন। এরকম নাম হলো গুতুম পাহাড়, গুতুম পাহাড় জানি, যে পাহাড়ের নাম আমি ভুলে গেছি। গুতুম পাহাড় বলছিল যতটুকু সম্ভব। তো দেখতে দেখতে আঙ্গ গুতুম পাহাড়ের কাছাকাছি আস্তে আস্তে গাড়ি টানতেছে, কয় সামনে পড়ছে রিসোর্ট। তো গাইজ, আমাদের যতটুকু আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত থাকবো, কারণ আর ওখানে মা যা করছে ওগুলো তার দেখাতে পারবো না, দুঃখের কথা কি কমু আপনাকে। কারণ ওই ভিডিও দিতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবো গা। তো আপনারা এত ভিডিও দেখবেন না বুঝছেন, এত ভিডিও আর দুজন আমি যত ভিডিও দেখবো না, ততটুকু আমি পারছি আমার যতটুকু শখের ঠেলায় আপনাকে ওইটা এলাম। রাস্তাঘাট কিরকম, রাস্তাঘাট ভাই খুবই সুন্দর, কোনো যানজট নাই গা, একদম একদম এইচডি ক্লিয়ার। তো আপনাকে জায়গা মন চায় তারা সিলেটে ঘুরে যাবেন, ঘুরে জাফলং তো অবশ্যই যাবেন, কারণ সিলেটে জাফলং না সিলেট করেন তাহলে আপনি ঘোরাটাই বেথা বুঝছেন। ঘোরাটাই বেথা, ওই যে পাহাড়ের উপর একটা বাড়ি করছে, ওই দেখেন বাড়িটা খুব সুন্দর লাগলো দূর থেকে, সামনে যেতে পারি নাই, দূর থেকে সুন্দর লাগছে। তো আমাদের প্রায় আমরা এসে পড়লাম যেখানে আমাদের গাড়ি পার্কিং করবো, প্রায় কাছাকাছি বলতে ওখানে আমরা এসে পড়তেছি, বলতেছি সামনে গাড়ি পার্কিং করে আমরা নাইমা যাবো। তো আপনাকে অনেক ধন্যবাদ যে ভিডিওটা দেখতেছেন, দেখেন দেখতে থাকেন। এই দেখেন পাহাড়ি রাস্তায় যে আমরা আস্তে আস্তে দিকে ঢুকবো, এই যে দিকে পানি নামে, ওই যে আমরা আস্তে আস্তে পাহাড়ের কাছে যেতেছি, জাফলং পাহাড়ের কাছে। এই পাহাড়ের দেশি পাহাড়, এই যে পাহাড়। তারপর কি করুন যায় দেখেন, আমি ভাবতেছি যে নাইমা কেমনে কেমনে ভিডিও চিন্তা করতেছি, ভিডিও করতেছি। আস্তে আস্তে গাড়ির গতি কমাই দিল, আস্তে আস্তে গাড়ি টানতেছে, গাড়ি দেখতেছে এই যে পাহাড় দিকে, যদি কারণ কোনো অ্যাক্সিডেন্ট ঘটে দেখা যাচ্ছে, আমি রানা হাতে কষ্ট পেয়েছি। ড্রাইভার হঠাৎ করে ঘুরতে থামাই দিল। পরে যাই হোক, ড্রাইভারে থামাও, আমিও আস্তে আস্তে আমার ভালো লাগলো যে গাড়ি গতিটা কমছে, একটু ভিডিও করি। ওই দেখেন বলকিচ্ছা নাকি সুন্দর, এই দেখেন কি সুন্দর রাস্তা, সরকার তো ভালো উন্নয়ন করছে, এদিকে রাস্তা কোনো ভাঙা নাগে, পুরা সবকিছু একদম রিল্যাক্স বলতে খুবই আরামদায়ক। রাস্তাগুলো খুব সুন্দর করছে, রাস্তাগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে রাস্তাগুলো, সরকারের ধন্যবাদ, থ্যাংক ইউ। তোমার অনেক ধন্যবাদ এই সুন্দর রাস্তা উপভোগ করার লাগে। সাথে সাথে আমরা আশা করলাম এই যেগুলো মনে হয় বাড়ি বা কি জানি, আমি জানি না এগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই বুঝছেন। কিন্তু যেহেতু বাড়ি করতে হয় তার মানে কোনো ভিআইপি বাড়ি, যারা টাকা পয়সা বেশি আছে হারে জায়গায় বাড়ি করে। গাছপালা দেখছেন কি বড় বড় গাছ, পাহাড়ের উপর কি সুন্দর গাছপালা, খুবই সুন্দর লাগলো বিষয়টা আমার কাছে, যে পাহাড়ের উপর গাছপালা। তো যাই হোক, আমরা এই যে পৃথিবী দেখা যায় গ্রিন রিসোর্ট, এই যে আমার রিসোর্ট সামনে আমার হচ্ছে এই সামনে রিসোর্ট। আমি তো খুশিতে ঠেলায় মাথা নষ্ট অনেক লেখা আছে, কি করবো না সবকিছু বলে দিছি ওই জায়গায় সতর্কতা, যে আমরা ওদিকে যাবো না, ওদিকে ইন্ডিয়ান এলাকা। আমরা এলো যে আমরা এই পাশে থাকুন বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়ান বুঝছেন। ওই দেখেন কি সুন্দর পাহাড় দেওয়া যায়, 1 2 3 4 5টা পাহাড় দেখা যাচ্ছে, কোন দিয়ে এরকম পাহাড় যদি নিজের চোখের সামনে দেখি, নিজের বুকটা তো পুরো ফুল হচ্ছে হারিয়ে। প্রকৃতি নাকি এত সুন্দর, চোখের সামনে দেখতে আমার মাথা পুরো নষ্ট। তারাগুলা কি যে বেয়াদব, খালি ভিড়ের মাঝখানে পড়ে বেদ্য তারা। ওই যে ওরা ইন্ডিয়ান থেকে মাল টাল চলে যাচ্ছে বুঝছেন, এই যে মানুষরা দেখলাম ওরা ইন্ডিয়া থেকে কিছু লয়া পড়ে বাংলাদেশে বিক্রি করাতে, আমি কিছু কিনতে পারিনি, আমার থেকে গেছিল, আমি করতে কিনবো। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখার, এর বেশি যাবো না, কারণ আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। এই জায়গায় এসে আমাদের গাড়ি থামাই দিব। তো গাইজ, আমরা জাফলং আসা পড়লাম, এরপরের ভিডিওতে দেখাবো জাফলং গিয়ে আমরা কি কি করছি বুঝছেন। ঠিক আছে গাইজ, আল্লাহ হাফেজ।